Dear students of class 4, now I am going to start chapter number 24, and as you can see, the heading of this chapter is adverb. Now, what is an adverb? Aage humra dekhi je adverb kake bole. See, adverbs are words that modify a verb or an adjective. Mane adverb ekta shobdo je shobdo gulo kono verb ba adjective er ortho bole, meaning bole ba tader quality bole. Let us take an example that the girl walked. Verb mane ki? Verb mane hocche kaj. Le meti ki korlo? Meti walked, hatlo. Kemon kore hatlo? Slowly. Kemon kore hatlo? Slowly, aste aste. Le ei je shobdo ta slowly, e ki korche? Walk. Metar hata kibhabe meta hatlo? How the girl walked? Shei kotha ta kintu bolche. Tale eta ekta slowly ta ekta adverb. Abar dekh, she has not been. She nei, kothay nei? Here. Tale ei khetre tar na thakar jayga ta thaka kotha uposthit thaka eta ekta verb. To kothay nei, she na thakar jayga tar kotha bolche. In the second sentence, this is the adverb. Third sentence dekh, he came. Ekhane verb hocche came, elo. When? Kokhon elo? Yesterday, gotokal. Tale ekhane yesterday ta ki korche? Ei je asha, ashar shomoyer kotha bolche. Tale asha ta ke ashar kotha bolche, verb er kotha bolche. Tale ekhane yesterday ta hoye gelo adverb. Tale adverb basically ki kore? Adverb basically kono verb ba kono adjective ke qualify kore. Ebar dekh, adverb ekta verb ba adjective somporke ki bolche? What is the adverb saying about a verb or adjective? Tar upor nirbhar kore amra adverb ke koyekta bhage bhag korte pari. Dekha jak seta kibhabe amra adverb ke koyekta bhage bhag korte pari. Dekh, Manish caught, Manish dhorlo. Ki dhorlo? Ball. Ebar ami jodi proshno kori how, mane Manish kibhabe dhorlo, uttor ki? Easily, khub shohoje. The athletes ran. Athletes ra ki kaj korlo? Dowralo. How? Kibhabe? Fast. The teacher explained. The teacher ki kaj korlen? Byakkha korlen, bujhiye bollen. Kibhabe? Clearly. The jokhoni kono sentence e je verb ache, shei verb ta ke how ba kibhabe question kore je adverb ta paoa jay, shei adverb ta ke bola hoy adverb of manner. Jemon dhoro, she is speaking, she kotha bolche, how, kibhabe, softly. She is speaking softly. Tale softly hoye gelo adverb of manner. Next, see, normally, generally, amra adverb of manner kibhabe toiri kori? Normally, kono adjective er shonge ly lagale adverb of manner toiri hoy. Jemon dekh, bad. Bad is an adjective. The adverb of manner ki hoye gelo? Badly. Loud, eta ekta adjective. Adverb of manner ki hoye gelo? Loudly. Bright ekta adjective. Adverb of manner ki hoye gelo? Brightly. Sweet is an adjective. Adverb of manner ki hoye gelo? Sweetly. Brave is an adjective. Adverb of manner ki hoye gelo? Bravely. Neat is an adjective. Adverb of manner hoye gelo? Neatly. So normally আমরা কোনো, আচ্ছা এবার দেখ এইখানে যে ly লাগলো, একটা জিনিস নোটিস করে দেখ, অরিজিনাল যে ওয়ার্ডটা ছিল শুধু অরিজিনাল ওয়ার্ডটার সঙ্গে ly লাগিয়ে অ্যাডভার্ব তৈরি হলো, কিন্তু কখনো কখনো কোনো কোনো শব্দের সঙ্গে ly লাগালে ওই অরিজিনাল শব্দটার একটু পরিবর্তন হয়, একটু চেঞ্জ হয়ে যায়। যেমন ধর সিম্পল, এখানে যখন ly লাগালাম ইটা কিন্তু সরে গেল সিম্পলি, ট্রু, যখন ly লাগালাম ইটা কিন্তু সরে গেল ট্রুলি। লেজি, এখানে দেখ ly লাগাতে গেলে আমাকে কি করতে হলো, yটা সরিয়ে তার জায়গায় ily লাগাতে হলো। আবার ইজিলি, এখানে কি হলো দেখ, yটা সরিয়ে তার জায়গায় ily লাগাতে হলো। হ্যাপি, এর সঙ্গে এটাকে যদি ly করতে হয়, হোয়াট আই হ্যাভ টু ডু, yটা সরিয়ে তার জায়গায় ily লাগাতে হলো, ily লাগাতে হলো। অ্যাংরি, এটাকে কি করতে হলো দেখ, yটা সরিয়ে তার জায়গায় ily লাগাতে হলো। তো কোনো কোনো ক্ষেত্রে ly লাগিয়ে অ্যাডভার্ব বানালে ওয়ার্ডটা যেরকম আছে সেরকমই থাকে, শুধু ly লাগালেই হয়।
কিন্তু কখনো কখনো কোনো কোনো ওয়ার্ডকে এলওয়াই লাগিয়ে অ্যাডভার্ব করতে গেলে আমাকে ওই ওয়ার্ডটার মধ্যে একটু চেঞ্জ করতে হয়। ওকে, আচ্ছা এবার দেখ, আবার কয়েকটা নর্মালি সাধারণত বেশিরভাগ অ্যাডভার্ব অফ ম্যানারের পেছনেই এলওয়াই থাকে, কিন্তু কখনো কখনো কিছু কিছু অ্যাডভার্ব অফ ম্যানার আছে যেখানে এলওয়াই থাকে না। যেমন দেখ, শ্বেতা ওয়ার্কড হার্ড, এখানে কিন্তু হার্ডলি বলবো না, শ্বেতা ওয়ার্কড হার্ড, শ্বেতা ওয়ার্ক কাজ করলো, কীভাবে কাজ করলো, হার্ড, এখানে কিন্তু হার্ডলি হবে না। দ্য অ্যাথলিটস রান, হাউ, কীভাবে দৌড়ালো, ফাস্ট, এখানে কিন্তু এলওয়াই লাগানোর দরকার নেই। মোহিত স্পোক, কীভাবে কথা বললো, মোহিত ওয়েল, এখানে কিন্তু এলওয়াই লাগানোর দরকার নেই। ওকে, নাও এবার এখানে আমাকে কী করতে হবে, এখানে প্রত্যেকটা সেন্টেন্সে কয়েকটা ওয়ার্ড দেখ ইটালিক্সে এবং লালে দেওয়া আছে। আমাকে সেন্টেন্সটা আবার লিখতে হবে, যে ওয়ার্ডগুলো ইটালিক্সে এবং রেডে দেওয়া আছে সেই ওয়ার্ডগুলোর জায়গায় একটা প্রপার অ্যাডভার্ব অফ ম্যানার লাগিয়ে আমাকে সেন্টেন্সগুলো পুরো করতে হবে। ঠিক আছে, এবার দেখ, মানে নট অনলি অ্যাডভার্ব অফ ম্যানার, যে কোনো অ্যাডভার্ব আমরা লাগাতে পারি। যেমন দেখ, হি কমপ্লিটেড দ্য এক্সারসাইজ উইদাউট এনি ডিফিকাল্টি। উইদাউট এনি ডিফিকাল্টি মানে কি, কোনো কষ্ট ছাড়াই, তার মানে ইজিলি। তাহলে অ্যাডভার্ব অফ ম্যানার কী হয়ে যাবে, অ্যাডভার্বটা কী হয়ে যাবে, ইজিলি। তাহলে সেন্টেন্সটা কী হবে, হি কমপ্লিটেড দ্য এক্সারসাইজ, হি কমপ্লিটেড দ্য এক্সারসাইজ ইজিলি। ওকে, তো বাকিটা ইউ হ্যাভ টু ডু ইট অ্যাজ হোমওয়ার্ক। আচ্ছা এবার আমরা আসছি অ্যাডভার্ব অফ প্লেস। অ্যাডভার্ব অফ প্লেস মানে যে অ্যাডভার্বটা আমাদের বলে যে কাজটা কোথায় হয়েছে। ফর এক্সাম্পল সি, নিখিল স্টুড, নিখিল এখানে কী কাজ করছে, নিখিল দাঁড়িয়ে আছে। ওয়্যার, কোথায় দাঁড়িয়ে আছে, দেয়ার। তাহলে দেয়ারটা হয়ে গেল অ্যাডভার্ব অফ প্লেস। দেখ, অ্যাডভার্ব অফ প্লেস বের করতে গেলে আমাকে কী করতে হয়, সেন্টেন্সে যে ভার্বটা আছে সেই ভার্বটাকে ওয়্যার বা কোথায় কোয়েশ্চেন করতে হয়। দেখ, বিশাল অ্যান্ড অমিত আর প্লেইং, বিশাল আর অমিত খেলছে, ওয়্যার, কোথায়, আউটসাইড। তাহলে আউটসাইড হয়ে গেল অ্যাডভার্ব অফ প্লেস। দ্য ট্রাভেলার লুকড, ট্রাভেলার দেখলো, ওয়্যার, কোথায় দেখলো, আপ। তো আপটা হয়ে গেল আউট, অ্যাডভার্ব অফ প্লেস। আই হোপ দিস ইজ কোয়াইট ইজি। তো এখানে আমাকে কী করতে হবে, আমাকে অ্যাডভার্ব অফ প্লেসগুলোকে আন্ডারলাইন করতে হবে, আর ওই অ্যাডভার্ব অফ প্লেসগুলো কোন ভার্বের সম্বন্ধে বলছে সেই ভার্বটাকে আন্ডারলাইন করতে হবে, সার্কেল করতে হবে। যেমন দেখ, আমি একটা এক্সাম্পল করে দিচ্ছি, আই জাস্ট ডু ওয়ান এক্সাম্পল ফর ইউ। লেটস গো, তো এই সেন্টেন্সের ভার্ব কি, গো, চলো যাই। ওয়্যার, কোথায়, আউটসাইড। আউটসাইড ইজ অ্যাডভার্ব অফ প্লেস। সো দিস ইজ হোয়াট ইউ হ্যাভ টু ডু। এবার দেখ অ্যাডভার্ব অফ টাইম। অ্যাডভার্ব অফ টাইম মানে যখন কোনো অ্যাডভার্ব সেন্টেন্সে যে ভার্বটা আছে, যে কাজটা আছে, সেই কাজটার সময় বলছে, মানে সেই কাজটা কখন হয়েছে এটা বলছে, সেটাকে বলে অ্যাডভার্ব অফ টাইম। অ্যাডভার্ব অফ টাইম আমরা কী করে বের করি, অ্যাডভার্ব অফ টাইম বের করার জন্য আমরা ভার্বকে ওয়েন মানে কখন প্রশ্ন করি। যেমন দেখ, দ্য সান ইজ রাইজিং, সূর্যটা উঠছে, ওয়েন, কখন, নাও, এখন। তাহলে এটা হয়ে গেল অ্যাডভার্ব অফ প্লেস। কমল ওয়াজ স্লিপিং, কমল ঘুমিয়েছিল, কাজ হচ্ছে কমল ঘুমিয়েছিল, কোথায়, সরি, কখন, দেন, তখন। উই উইল গো, আমরা যাব, কখন, টুমরো, ওয়েন, টুমরো। এইগুলো হয়ে গেল অ্যাডভার্ব অফ টাইম। তাহলে এখানে কী করতে হবে, এখানে অ্যাডভার্বগুলোকে আবার একই রকম আমাকে যে ভার্বগুলোর কথা বলা হচ্ছে সেই ভার্বগুলোকে সার্কেল করতে হবে, আর অ্যাডভার্ব অফ টাইমটাকে আন্ডারলাইন করতে হবে। তো দেখ, উই গেট আপ আর্লি অ্যান্ড প্রে টু গড, এখানে ভার্ব হচ্ছে গেট আপ, ভার্ব হচ্ছে গেট আপ। তার প্রশ্ন কর, উই গেট আপ ওয়েন, কখন আমরা উঠি, আনসার কি, আর্লি। আর্লি হয়ে গেল অ্যাডভার্ব অফ টাইম, বাকিগুলো তোকে করতে হবে। নেক্সট ইজ অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি মানে একটা কাজ কতদিন পরপর হয়, ঠিক আছে। তো অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি বের করতে গেলে আমাকে ইংলিশে প্রশ্ন করতে হয় হাউ অফেন। তো দেখ, গ্র্যান্ডমাদার টেলস ফেরি টেলস, গ্র্যান্ডমাদার ফেরি টেলস বলে, হাউ অফেন,
আনসার হচ্ছে সামটাইমস। তাহলে সামটাইমস, নেভার, অলওয়েজ, এই ধরনের আছে, এই ধরনের শব্দগুলো হচ্ছে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। অফেন, রেয়ারলি, এগুলো হচ্ছে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। এবার দেখ অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি কোথায় লেখা হয়। অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি নর্মালি যদি সেন্টেন্সে একটা ভার্ব থাকে, ইফ দ্য সেন্টেন্স হ্যাজ ওনলি ওয়ান ভার্ব, তখন অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সিটা ভার্বের আগে বসে। কিন্তু যদি সেন্টেন্সে ভার্বটা দুটো শব্দ দিয়ে তৈরি হয়, তখন প্রথম আর দ্বিতীয় ভার্বটার মাঝখানে বসে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, দেখ যেমন হি, এখানে একটাই ভার্ব আছে কামস, তাহলে তার আগে বসলো, হি নেভার কামস লেট। কিন্তু দ্বিতীয়টা দেখ ভার্ব হচ্ছে দুটো ওয়ার্ড দিয়ে ভার্ব, হ্যাভ আর মেট, তাহলে অ্যাডভার্বটা কোথায় বসলো, হ্যাভ আর মেটের মাঝখানে। হি, এখানে হি এর সঙ্গে একটু ভুল আছে, এটা হ্যাজ হবে, ঠিক আছে। হি হ্যাজ নেভার মেট হিম। সি, দে গো টু দ্য মুভি, এখানে একটাই ভার্ব আছে গো, তাহলে এখানে অ্যাডভার্বটা কোথায় বসবে, গো এর আগে বসবে। তাহলে প্রত্যেকটা সেন্টেন্সে অ্যাডভার্ব বা ফ্রিকোয়েন্সিটাকে সঠিক জায়গায় বসিয়ে সেন্টেন্সগুলো আবার লিখতে হবে। না এবার আমাকে দেখ, আই হ্যাভ টু চেঞ্জ দিজ অ্যাডজেক্টিভস ইনটু অ্যাডভার্বস। তো দেখ আগেই আমি বলেছি যে কোনো অ্যাডজেক্টিভকে অ্যাডভার্বে চেঞ্জ করতে গেলে ওই অ্যাডজেক্টিভটার সঙ্গে এল ওয়াই লাগাতে হয়। তো অবভিয়াসলি ব্রাইটের অ্যাডভার্ব কী হবে, ব্রাইটলি। গ্রিডি, গ্রিডির অ্যাডভার্ব কী হবে, কোনো অ্যাডজেক্টিভের শেষে যদি ওয়াই থাকে তাহলে ওটাকে এল ওয়াই করতে গেলে ওয়াই এর জায়গায় আই এল ওয়াই লাগাতে হয়, গ্রিডিলি। ওকে, তো রেস্ট ইউ হ্যাভ টু ডু। আচ্ছা, নাও সি হিয়ার হোয়াট ইউ হ্যাভ টু ডু। এখানে আমাকে আগে ওয়ার্ডগুলো, এখানে হিন্ট দেওয়া আছে, হিন্ট দেখে আমাকে ওয়ার্ডগুলো ফিল করতে হবে, এই ওয়ার্ডগুলো কমপ্লিট করতে হবে। প্রথম হচ্ছে অ্যাক্রস, ওকে, তো এখানে আমাকে কি করতে হবে, এখানে প্রত্যেকটা ওয়ার্ড, এখানে মিনিংগুলো দেওয়া আছে সেই দেখে প্রত্যেকটা ওয়ার্ড এখানে আমাকে কমপ্লিট করতে হবে, এগুলো অ্যাক্রস আর এগুলো ডাউন। ওকে, সো দিস ইজ দ্য এক্সারসাইজ। যেমন ধর আমি একটা করে দিচ্ছি, যেমন ডাউনে দেখ, সেভেন, হি এন্টার্ড দ্য রুম অ্যান্ড টুক হিজ সিট, তাহলে কীভাবে এন্টার করলো, কোয়াইটলি। কী করবো দেখ, হোয়াট উইল ডু, কিউ ইউ আই ই টি এল ওয়াই, তাহলে এখানে আমি কী লিখবো, হি কোয়াইটলি, কিউ ইউ আই ই টি এল ওয়াই। ওকে, এইভাবে এগুলো চেষ্টা করতে হবে। যেমন দেখ আরেকটা করছি, উই শুড নেভার ট্রিট অ্যানিমালস, আমাদের অ্যানিমালসদের এইভাবে ট্রিট করা উচিত নয়। কীভাবে ট্রিট করা উচিত নয়, ক্রুয়েলি, মানে নিষ্ঠুরভাবে, ক্রুয়েলি। এখানে কী আসবে, উই শুড নেভার ট্রিট অ্যানিমালস ক্রুয়েলি। বাকিগুলো ভেবে ভেবে চেষ্টা কর, যেগুলো পারবি না, ওয়েন আই প্রোভাইড দ্য সলিউশনস আই উইল গিভ ইউ দ্য আনসার্স। ওকে, থ্যাংক ইউ সো মাচ। এটাও কিন্তু আমাকে স্যাটারডের মধ্যেই করে জমা দিতে হবে। ওকে, থ্যাংক ইউ।